বেগুন জ্বালাই নিছি, এখন কড়াইটা বসাই দিলাম। কড়াই দিয়ে দিব পরিমাণ মতন পানি। ওইদিকে কড়াইয়ে পানি গরম হইতে থাকে, এদিকে ডিম আর আলু পরিষ্কার করে ধুয়ে নিব। বন্ধুরা, আজকে আমি অনেক দিন পর আমার চ্যানেলে ডিম আলু বেগুন দিয়ে রান্না করা হবো। তো আপনারা রান্নাটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, স্কিপ করবেন না। আজকের রান্নাটা তো একদম খুব অন্যরকম ভাবে হবো, একদম গ্রাম বাংলায় আমরা যেরকম ভাবে রান্না করে খাই, ভিলেজ লাইফ, সেরকম করে রান্নাটা করব। আর এখানে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন 6টা ডিম নিছি। এটা হচ্ছে ব্রয়লারের ডিম, দোকানে পাওয়া যায় সেটা। আর এদিকে দেখেন বেগুন গুলি কত সুন্দর, নতুন তালের বেগুন, চিকচিক করতেছে। আর এইদিকে নিচ্ছে আলু। তো এখন ডিম আর আলু আমি একসাথে সিদ্ধ করে নিব। এইদিকে পানিটা বসে রাখছিলাম, গরম হয়েছে, এই পানির সাইড দিয়ে এরকম। তো এখন ডিম আলু পরিষ্কার করে ধুয়ে নিব পানি দিয়ে। এরকম করে কষলায় আমি আলু পরিষ্কার করে ধুয়ে নিব। পুরান আলু যেত আমি এরকম করে ডলি গ্যাস দিয়ে এরকমই থাকবো, অত পরিষ্কার আর হবো না, উপরের খালি ময়লা গুলে উঠবো। তো এখন আগে আমি ডিম দিয়ে দিব এরকম করে একটা একটা করে। এই আলুর সাইজটা অনেক বড় আর অনেক মোটা, সিদ্ধ হইতে অনেক সময় লাগবে, তাই আমি এরকম করে পিস করে কাটিয়ে দিব। এরকম পিস করে কাটিয়ে দিলে ফট করে সিদ্ধ হবো। আর দিব 1 চামচ লবণ। লবণ দিলে ফট করে সিদ্ধ হয় আর ডিমের খোসাটা ফট করে উঠে যায়, তাই আমি লবণ দিয়ে দিলাম। আমি ঢাকনা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। আমি 10 মিনিট সময় ঢাকনা দিয়ে জাল করে নিছি। তো এখন ঢাকনা তুলে দেখব। এদিকে ডিমও সিদ্ধ হয়েছে, সিদ্ধ হয়ে এরকম করে ফাটে গেছে গা। আলুও সিদ্ধ হয়েছে, এই যে। তো এখন হয়েছে, আমি নামিয়ে নিব। ডিম আমি এরকম করে চুলাই নিব, খুব সুন্দরভাবে চুলানো হইতেছে। লবণ দিছি, তার জন্য এরকম করে খোসাটা ফটফুটে উঠতেছে। সব কয়টা ডিম আমি চুলাই নিছি। এখন আমি এরকম করে আলু চুলাই নিতেছি। আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর খুব সুন্দরভাবে হেজনতে চুলানি হইতেছে। তো আমি এরকম করে হাত দিয়ে ভেঙে নিব ছোট ছোট পিস করে। আমি সব কেটে আলু এরকম করে ছোট ছোট পিস করে কাটে নিছি হাত দিয়ে। আর খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, সিদ্ধ হয়ে এরকম করে গইলে গেতেছে গা। কত সুন্দর টাটকা টাটকা বেগুন, কাটতে দারুণ টেস্টি লাগে। এই বেগুন দিয়ে আজকে ডিম আলু দিয়ে রান্না করবো। তো এখন আমি কাটে নিব। ভিতরটা কত সুন্দর, বেগুনের উপর দিয়ে কালারটাও খুব সুন্দর। এরকম কালারের বেগুন গুলো সিদ্ধ হয়ে গইলে জায়গা, দেখতে দারুণ লাগে। বেগুন এরকম পিস পিস করে কাটে নিব। বেগুন কাটে আর এরকম করে পানিতে ভিজে রাখলা হারে এরকমই চিকচিকা থাকে। আর যদি এরকম করে ধুয়ে দেই, কালো হয়ে যায়। কড়াই আগে বসে রাখছিলাম, গরম হয়েছে, কড়াই দিয়ে দিব সরষের তেল। গরম হয়েছে, তেল দিয়ে দিব অল্প করে হলদি পাউডার। এখন একটা একটা করে ডিম দিয়ে এরকম করে ভেজে নিব। হলুদ পাউডারটা দেওয়ার জন্য কত সুন্দর কালার আসে। ডিম আমি হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। এখন একটা একটা করে উঠে নিব।
ডিম ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দিব বেগুন। বেগুন আমি হালকা করে ভেজে নিচ্ছি, এরকম হালকা লাল লাল হচ্ছে কালারটা। এখন সিদ্ধ করা আলু আমি দিয়ে দিব। আলু আর বেগুন একসাথে একটু ভেজে নিব। সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি, নিচে লাগিয়ে ধরতেছে, তাই আমি মশলার পানি কিনে দিয়ে দিব। এখন সব মশলা দিয়ে দিব। চামচ হলদি পাউডার, স্বাদ মতন লবণ, এখানে নিছি কাঁচা লঙ্কা বাটা, সরষে আর রাঁধুনি বাটা, আদা পেঁয়াজ বাটা। আমরা ডিমের মধ্যে রসুনটা খাই না, তাই আদা বাটা দিছি রসুনের পরিবর্তে। সব মশলা ভালো করে মিক্স করে নিব। আমার কষানি হয়েছে, একদম মাখা মাখা হয়েছে, একটুও পানি নাই। তো এখন ঠিকঠাক মতন সিদ্ধ হওয়ার জন্য সব কিছু আর একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিছি, এখন আমি ঢাকনা দিব। ঢাকনা দিয়ে আর 5 মিনিট সময় জাল করে নেব। এখানে নিছি 2টা মূলা শাক, 2 মুঠা। এই মূলা শাক আমি রাইতে ভাজি বানাবো, আর এইদিকে সাথে তো ডিম রান্নাটা থাকবেই আলু বেগুন দিয়ে, আর শাক ভাজি, মূলা শাক ভাজি খাবো। এখানে করে আমি মাছ দিয়ে রান্না করে খাবো, আর এইদিকে শাকটা ভাজি বানাবো। এরকম ছোট ছোট পিস করে কেটে নিতেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারবেন। আমি 5 মিনিট সময় ঢাকনা দিয়ে জাল করে নিছি। তো এখন ঢাকনা তুলে দেখবো। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে সব কেটে, আলু বেগুনও তো সিদ্ধ এরকম করে গলে গেছে। এখন আমি নামাই নিয়ে সোমবার দিয়ে দিব। কড়াই গরম হয়েছে, এখন দিব সরষের তেল। তেল গরম হয়েছে, এখন দিব গোটা জিরা, লং আর এলাচ। একটা তেজপাতা নিছি, হাফ করে কাটে নিছি, দিয়ে দিলাম। এখন আমি সোমবার দিয়ে দিব। আজকে তো রান্নাটা করলাম বাটা মশলায়, কাঁচা লঙ্কা দিছি, তার জন্য কালারটা এরকম হয়েছে। এদিকে ভেজে রাখা ডিম দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে দিব। আজকে রান্নাটা তো একদম গ্রেভি গ্রেভি রান্নাটা করা হলো। খুব সুন্দর লাগতেছে দেখতে, কালারটাও কত সুন্দর। আমি খুব কম সময়ে ডিম রান্নাটা করছি, তা আপনারা অবশ্যই এরকম করে রান্না করে বাড়িতে খায় আমাকে কমেন্ট করে জানাবেন, কিন্তু একদমও ভুলবেন না কমেন্ট করাটা। এই ডিম আলু বেগুন দিয়ে রান্নাটা করছি, এই রান্নাটা ভাত রুটি পরোটার সাথেও খেতে পারবেন, দারুণ টেস্টি লাগবে। গরম গরম ভাতের সাথে দারুণ টেস্টি লাগবে। কত সুন্দর দেখতে। আশা করছি আজকের এই রান্নাটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগছে। প্লিজ ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।